এই তো আমাদের বাড়ি রিপেয়ারিং এর বিজনেস শুরু হয়ে গেল। এ নাও আমি সিমেন্ট গুলো এনেছি। এটা আমাদের প্রথম কাজ, সবাই মন দিয়ে করো। হ্যাঁ হ্যাঁ সবাই মন দিয়ে করছি। যা বাইকটা স্টার্ট নিচ্ছে না কেন? মনে হচ্ছে তেল শেষ। উফ কি গরম। আরে এই তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, তার মানে এর ঘামে তেল আছে। একে আমি কিডন্যাপ করে নিয়ে যাই। বাঁচা রাজু, আমাকে বাঁচা। শান্তি। আরে দাদি কোথায় গেল? এখানেই তো ছিল, মনে হচ্ছে ঘুরতে গেছে। আরে দাদু এই দেখো, এটা দাদি না? আরে তোর দাদিকে তো কলাবুদরা ধরে রেখেছে, চলো আমরা দাদিকে গিয়ে বাঁচাই। হ্যাঁ তোর পাদে এত জোর যে গ্লাস ভেঙে গেল। এই তো আইডিয়া পেয়ে গেছি, এই লঙ্কাগুলো সব খেয়ে নে। দূর, এত লঙ্কা খাওয়া যায়? এই তো চল এবার। দেখো ওরা দাদির গা থেকে পেট্রোল বার করে বিজনেস শুরু করে দিয়েছে। দাদিকে আমাদের বাঁচাতেই হবে। নেক্সট পার্ট দেখার জন্য একটি লাইক করে দিন।